আসসালামু আলাইকুম। টেক সার্জনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টেক সার্জনের সর্বপ্রথম পিসি বিল্ডিং ভিডিও হিসেবে আপনাদের জন্য আজকে থাকছে Ryzen 5600 এবং RTX 2060 এর কম্বিনেশনে একটি পিসি বিল্ডিং ভিডিও। 70 থেকে 73 হাজার টাকার মধ্যে RTX 2060 এবং Ryzen 5600 দিয়ে পিসি বিল্ড করা প্রায় অসম্ভব বললেই চলে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে যদি থাকেন তাহলে দেখতে পারবেন আমরা কিভাবে এই অসম্ভবকে সম্ভব করেছি। সর্বপ্রথম আসি প্রসেসর হিসেবে আমরা ইউজ করেছি AMD Ryzen 5 5600, যেটি 50, 60, 70 হাজার টাকা বা 80 হাজার টাকার মধ্যে একটি জাতীয় প্রসেসর হিসেবে ধরা হয়। যেহেতু আমরা একটি আলাদা গ্রাফিক্স কার্ড ইউজ করব, এই জন্য আমরা 5600 নিয়েছি 5600 এর পরিবর্তে। প্রসেসরটির প্রাইস রাখা হয়েছে 13,000 টাকা। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি গিগাবাইটের B450M DS3H এই মাদারবোর্ডটি। এটি একটি মাইক্রো ATX মাদারবোর্ড। মাইক্রো ATX মাদারবোর্ড পাওয়া সত্ত্বেও এটিতে আমরা 4টি RAM স্লট পাবো। এটি AMD সকেট AM4 আর্কিটেকচারের উপর বিল্ড করা একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে 11,600 টাকা। RAM হিসেবে ইউজ করা হয়েছে Corsair Vengeance-এর LPX DDR4 3200 MHz এর 2টি RAM, 8GB করে 16GB। র্যামের প্রতিটি ইউনিটের প্রাইস ধরা হয়েছে 2400 টাকা, 4800 টাকা টোটাল। স্টোরেজ হিসেবে ইউজ করা হয়েছে স্যামসাং এর 980 এই এসএসডিটি। এটি একটি NVMe SSD, 500GB ভেরিয়েন্টটি আমরা ইউজ করেছি। স্টোরেজটির প্রাইস ধরা হয়েছে 4900 টাকা। আমাদের বিল্ডের প্রসেসর, মাদারবোর্ড, RAM এবং স্টোরেজ এই 4টি পারচেজ করা হয়েছে স্টারটেকের IDB শাখা থেকে। গ্রাফিক্স কার্ড ব্যতীত বাকি কম্পোনেন্টগুলো পারচেজ করা হয়েছে টেকল্যান্ডের IDB শাখা থেকে। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করেছি Corsair এর CV 650 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। এটি একটি 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এটি একটি ATX পাওয়ার সাপ্লাই। যেহেতু আমাদের গ্রাফিক্স কার্ডটি 2060 সিরিজের, সেক্ষেত্রে 650 ওয়াটের নেওয়াটা সেফ পজিশনে থাকা। এর প্রাইস ধরা হয়েছে 5,700 টাকা। যেহেতু রাইজেনের প্রসেসর একটু বেশি গরম হয়, তাই আমরা একটি আলাদা কুলার ইউজ করছি, যেটি হচ্ছে ডিপকুলের AG500BK। এর প্রাইস রাখা হয়েছে 3000 টাকা। কেসিং হিসেবে আমরা চয়েস করেছি ভেলুটপের V3 এর ব্ল্যাক ভার্সনটি। এটি একটি মাইক্রো ATX কেসিং। যেহেতু এতে কোনো প্রি ইনস্টল ফ্যান থাকে না, তাই আমরা এক্সট্রা একটি কেসিং কুলার নিয়েছি যা ভ্যালুটপের। এর প্রাইস রাখা হয়েছে 1400 টাকা এবং এর প্রাইস হচ্ছে 4100 টাকা। যেহেতু এটি ডেস্কটপ, তাই এর সাউন্ড আউটপুটের জন্য আমরা একটি হেডফোন নিয়েছি। এটি হচ্ছে হ্যাবিটের, যার প্রাইস রাখা হয়েছে 1500 টাকা।
এবার আসি আমাদের বিল্ডের সব থেকে ইম্পর্টেন্ট কম্পোনেন্ট, গ্রাফিক্স কার্ড। অ্যাকচুয়ালি গ্রাফিক্স কার্ডে আমাদের বাজেট ছিল 18 থেকে 20-এর মধ্যে। এই প্রাইসে নতুন গ্রাফিক্স কার্ড পাওয়া যাবে 1050 Ti, 1650 অথবা 1630 ওসি। কিন্তু আমরা চেয়েছিলাম সাধ্যের মধ্যে সবটুকু এফপিএস যাতে পাই, তাই আমরা বিভিন্ন মার্কেট প্লেসে প্রি ওন গ্রাফিক্স কার্ডের সন্ধান শুরু করি এবং পেয়ে যাই। গেমার সাইট নামে একটি ফেসবুক পেজ থেকে আমরা এটি সংগ্রহ করি। ওনারা হচ্ছে বাইরে থেকে প্রি ওন জিপিইউ ইম্পোর্ট করে নিয়ে আসে এবং বাংলাদেশে ওনাদের নিজস্ব ওয়ারেন্টিতে সেল করে। এটাতে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের ওয়ারেন্টি পাবো। প্রি ওন গ্রাফিক্স কার্ড কেনার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে এটা যাতে কোনো মাইনিং করা গ্রাফিক্স কার্ড না থাকে। এটি হচ্ছে আইগেমের RTX 2060 6GB ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটি আমাদের প্রাইস পড়েছে 21,000। তো আপনাদের সাথে যতটুকু শেয়ার করেছি তাতে আমাদের কস্টিং হয়েছে 71,000 টাকা। এর বাইরে আমাদের কিছু কস্টিং ছিল, যেমন একটি মাউস নিয়েছি যার প্রাইস হচ্ছে 700 টাকা, থার্মাল পেস্ট নেওয়া হয়েছে। আরো একটি জিনিস আমাদের এক্সট্রা কিনতে হয়েছে, তা হচ্ছে আমাদের যে প্রসেসর কুলারটা ছিল এর যে 8 জিবি আউটপুট ছিল সেটা হচ্ছে 5 ভোল্টের, কিন্তু আমাদের মাদারবোর্ডের যে 8 জিবি আউটপুটটি আছে সেটি ছিল 12 ভোল্টের। তো আমাদেরকে 12 ভোল্ট থেকে 5 ভোল্টে কনভার্ট করার একটি কেবল কিনতে হয়েছে যার প্রাইস পড়েছে 300 টাকা। ওভারঅল 72 থেকে 73,000 টাকার কাছাকাছি পড়েছে আমাদের এই বিল কমপ্লিট করতে। বিলটিতে যে মনিটর দেখতে পাচ্ছেন সেই মনিটরটি হচ্ছে ডাহুয়া কোম্পানির 22 ইঞ্চির একটি মনিটর, যা খুবই রিসেন্ট লঞ্চ হয়েছে। নতুন প্রোডাক্ট হিসেবে ভালো একটি প্রাইসিং দিয়েছিল, তাই আমরা চিন্তা করলাম যে এই বিলটিতে আমরা এই মনিটরটি নিয়ে দেখি কেমন হয়। কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স ভালো ছিল না। মনিটরটি নেওয়ার 1 সপ্তাহ পরেই মনিটরটিতে একটি ব্ল্যাক মার্ক আসে, তারপর আমাদের সেটি ওয়ারেন্টি ক্লেম করার দরকার পড়ে। তো এই জন্য আমরা মনিটরটি এই বিল থেকে বাদ দিতে বাধ্য হয়েছি। বিলটির পারফরমেন্স নিয়ে যদি কথা বলতে চাই, পারফরমেন্স ছিল খুবই স্মুথ, যেহেতু RTX 2060 এবং Ryzen 5600 এর কম্বিনেশন খুবই স্মুথ হওয়ার কথা। আমরা কিছু গেম ট্রাই করেছি, যেমন ভ্যালোরেন্ট, লিগ অফ লিজেন্ড, গেনশেন ইম্প্যাক্ট। সবগুলো গেমই খুব স্মুথ রান করছিল, কোনো FPS ড্রপের ঘটনা ঘটেনি এবং ওভারঅল পারফরমেন্স ছিল খুবই স্মুথ।